যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ। এই কাদাকনাথ মুরগির ফার্ম যেহেতু খুব প্রফিটেবল, সেই কারণে অনেকেই নতুন করে ফার্ম শুরু করতে চাইছেন। কিন্তু ফার্ম শুরু করার প্রথমেই কয়েকটা বিষয় আপনার জেনে রাখা দরকার। যেহেতু এটা একদমই নতুন শুরু হয়েছে, সেই কারণে মার্কেটের চাহিদা অনুযায়ী আপনাকে কিন্তু ফার্মিং করতে হবে। আপনি যদি এই কাদাকনাথ মুরগির ফার্মিং করতে চান, তাহলে প্রথমেই শুরু করুন একদম ছোট করে। কিভাবে আপনি 50টা মুরগি দিয়ে ফার্ম শুরু করতে পারবেন, সেটাই আজকের ভিডিওতে আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরব। এটা নদিয়া জেলার শান্তিপুরে ফার্মটা আছে। তো ফার্মের মালিকের কাছ থেকে আমরা পুরো বিষয়টা আজ জেনে নেব। কত পিস মুরগি নিয়ে শুরু করলেন এবং কিভাবে করলেন? আমি এটা 100 পিস মুরগি নিয়ে ফার্স্ট স্টার্ট করেছি। মার্কেটে যদি না চলে সেটার কথা ভেবে আপনি ছোট করে স্টার্ট করেছিলেন? যে কি হবে, মার্কেটে চলবে কিনা। আচ্ছা, তো আমার সেখান থেকে 50টা ফিমেল বেরিয়েছে। আচ্ছা, আর মেল ছিল 50টা। ওকে, 50টা মেল ফিমেল থেকে আমার এখন বর্তমান 50% ডিম আমি পাচ্ছি। পার ডে 25টা ডিম অ্যাভারেজ আমি পাই। মার্কেটে মোটামুটি আপনার প্রথমে যেহেতু আপনি অল্প করে শুরু করেছেন, এখন মার্কেট অনুযায়ী কি বুঝছেন যে মানুষের মধ্যে চাহিদা বাড়ছে? মানুষের দিন দিন অবশ্যই বাড়ছে। মানুষের তো চাহিদা বাড়বেই। এটা একটা ভালো একটা চাহিদা আছে, মূল্য আছে। এটা একটা ডিমেরও দাম আছে, একটা ভালো মাংসেরও চাহিদা আছে। নেই বাইরে করকনাথটার ডিমান্ড অনেক বেশি। যারা হেলথ নিয়ে ভাবছে, যারা সুস্বাস্থ্য নিয়ে ভাবছে, তারা এটাকে প্রেফার করছে বেশি। একদম হেলথ নিয়ে যাদের ভাবতে হচ্ছে তাদেরকে করকনাথটা ভাবতেই হবে, কারণ কোনো কোলেস্টেরল নেই, ফ্যাট নেই। মার্কেট অনুযায়ী আপনি এখানে মার্কেটটা কিরকম বুঝছেন যে আপনি বড় ফার্ম করলে মাল চালাতে পারবেন? হ্যাঁ, অবশ্যই। তো ঘরের মধ্যে তাহলে কত পিস মুরগি রেখেছেন? এখানে ঘরে আছে মোট 60 পিস মুরগি আছে। 60 পিস মানে মেল ফিমেল মিশিয়ে, তাই তো? মেল ফিমেল মিশিয়ে 55 পিস আছে। আচ্ছা, 50টা ফিমেল 5টা মেল আছে। আচ্ছা, তো প্রতিদিন তাহলে আপনার কত পিস ডিম আসছে এখান থেকে? আমি প্রতিদিন 25টা ডিম অ্যাভারেজ পাচ্ছি। 25টা ডিম পাচ্ছেন? হ্যাঁ। আচ্ছা, তো মেল ফিমেল রেশিওটা তাহলে 50টায় 5টা রেখেছেন? হ্যাঁ, 50টায় 5টা রেখেছি। তো দরজা খুলে দিলে একা একাই বেরিয়ে যাবে? হ্যাঁ, এগুলো বেরিয়ে যাবে। এগুলো সারাদিন ওই বাইরে ঘুরবে। জেনারেলি ফিট আমি খাওয়াই, গোদরেজ কোম্পানির ফিটটা খাওয়াই এদের। ও, গোদরেজ খাওয়াচ্ছেন? আচ্ছা, এটা পরিচর্যা কিভাবে করেন? ফার্মিং এর পরিচর্যাটা কিভাবে থাকে আপনার? এটা দিনে 2বার খাবার দিই। সকাল একবার খাবার জল দিয়ে দিলাম, সব ছেড়ে দিলাম মুরগিগুলো। ওকে, ব্যাস। এবার সারাদিন থাকলো, বিকেলে আবার একটু ভিটামিন খাওয়াই, দুপুরে হয়তো ঘাস পাতাগুলো দিয়ে খাওয়াই। এই করকনাথের ডিম। আচ্ছা, ডিমের সাইজগুলো তো খারাপ না, ভালোই ডিমের সাইজ হয়েছে। দেশি যেরকম সাইজ সেরকমই ডিম হয় না? হ্যাঁ, দেশির থেকেও একটু বড় হয়। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি পার ডে বলছেন যে আপনার 300 টাকা খাবার খরচ হচ্ছে। তো কি হিসাবে 300 টাকা খাবার যাচ্ছে? এই 300 টাকার মধ্যে বেশিরভাগটাই হচ্ছে আমি যে মুরগিদের যেটা খাওয়াচ্ছি, এটা হচ্ছে গোদরেজ কোম্পানি ফিট খাবার খাওয়াচ্ছি। আচ্ছা, তো মানে 55টার পেছনে? 55টার ওটার পেছনে কত টাকা? ওটার পেছনে আমার 200 টাকার বেশি খরচ হয়ে যাচ্ছে। 220 টাকা খরচ হয়ে যাচ্ছে। ওকে ওকে। আর যে মোরগগুলো আছে, আচ্ছা, যেগুলো আপনি আলাদাভাবে মোরগ 30 টাকা রেখেছেন, হ্যাঁ, তাদের হচ্ছে ওই ফিট খাবার দিচ্ছি না। তাদের ওই নরমালি হচ্ছে ধান, গম, ভুট্টা, খুদ, আচ্ছা, এই নরমাল খাবারটা খাইয়ে রাখছি। আচ্ছা আচ্ছা, তাতে ও বাকি আর 80 টাকা মতো ওর পেছনে। এখান থেকে পার ডে যে আপনি 25টা করে ডিম পাচ্ছেন, অ্যাভারেজ কত দামে ডিম বিক্রি করছেন? অ্যাভারেজ একটা দেশি মুরগির ডিম বর্তমান মার্কেটে 12 টাকা দাম। হ্যাঁ, সেই হিসাবে করকনাথের ডিমটাও এখন আমার কাছ থেকে ফার্মার নিয়ে যাচ্ছে, যারা ডিমের বাচ্চা ফোটায়, তারা 25 টাকা 30 টাকা দাম দিচ্ছে। প্রচুর দামে বিক্রি হচ্ছে তো। আচ্ছা আচ্ছা, তো সেই কারণে কি বাচ্চার দাম 60 টাকা বা 70 টাকা এই রেটে বিক্রি হচ্ছে? এই কারণেই এই করকনাথের বাচ্চার দামটা এত বেশি। তাহলে আপনার এখান থেকে তাহলে যদি 25টা ডিম হয়, তাহলে তো আপনার 20 টাকা করে ডিম বিক্রি করলেও 500 টাকা আপনার এখানে থাকছে। হ্যাঁ, 20 টাকা এভারেজ আপনার খরচ 250 টাকা, আর আপনি এখানে পাচ্ছেন 500 টাকা, মানে পুরো 50% আপনার প্রফিট আছে। আচ্ছা, তো আপনারা যদি মনে করেন এইভাবে করকনাথের ফার্মিং করবেন খুব ছোট করে, তো আপনি কিন্তু শুরু করতে পারেন। একবার ট্রায়াল বেস হিসাবে আপনি 100টা মুরগি নিয়ে শুরু করে দেখুন। ওখান থেকে আপনার মার্কেটটা আপনি একটুখানি প্রচার করতে হবে, যেহেতু একটা নতুন আইটেম, যেহেতু মুরগিটা একদম সবার কাছে পরিচিত নয়, সেই কারণে কিন্তু আপনাকে একটু খাটতে হবে মার্কেটের জন্য। প্রথমে নিশ্চয়ই একদম স্টার্টিং আপনার মার্কেট নিয়ে একটুখানি ভুগতে হয়েছিল। হ্যাঁ, লোককে জানাতে হয়েছিল। এখনো অনেক মানুষকে আমি বোঝাতে পারছি না। আর অনেকে আছে যারা জানে, করকনাথের সম্বন্ধে জানে, তারা এসে নিয়ে যায়, অনেক দূর থেকে আসে, এসে নিয়ে যায়। তো ডিমটা বিক্রি করতে গিয়ে তো প্রথমে 20 টাকার ডিম লোকে কি খেতে চাইবে অত দাম দিয়ে, নাকি ওটা মার্কেটটা তৈরি করা যায়? এটা যারা জানে, করকনাথটা এখন জানা তো মানুষের কোনো সমস্যা নেই, অনলাইন শুধু মানে জানার ইচ্ছাটা দরকার।
আপনি যেভাবে প্রচার করতে পারবেন আপনার বিক্রি কিন্তু সেরকম বাড়বে, কেননা নতুন কোনো আইটেম অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে সেটার ডিমান্ড বাড়ে এবং সেটা মার্কেটিং শুরু হয়। তো আপনিও যদি এইভাবে শুরু করেন আপনার কিন্তু একটা হিউজ ইনকামের একটা জায়গা রয়েছে, যেহেতু একদম নতুন প্রোডাক্ট। তাহলে আপনার রেগুলার ফার্মটা কীভাবে মেনটেন হচ্ছে, কী কী খাবার খাওয়াচ্ছেন বা কীভাবে দেখাশোনা করছেন সেটা যদি একটু বলেন। রেগুলার এদের খাবারটা দিয়ে হচ্ছে ফিট খাবারটা একবার দিয়ে দিই সকালে, আচ্ছা, জলটা দিতে হয় দুবার। আচ্ছা, এখন গরম পড়ছে তো, শীতকালে একবারে হয়ে যেত। ওকে। আর ডিম যেহেতু দিচ্ছে, ভিটামিনটা দিতে হয়, ভিটামিন আর ক্যালসিয়ামটা একটু একটু খাওয়াই আচ্ছা, এই নর্মালি। আর বেশিরভাগই ঘাস পাতা দিই তো, ওর মধ্যে সব পেয়ে যায়। মানে ন্যাচারাল ফিডের উপরে আপনি পুরোটা রাখেন? আমি ন্যাচারাল ফিটের উপরে। তো রেগুলার আপনার যে ডিম আসতে বলছেন, এখন ডিম আসছে, কতদিন মাথা থেকে ডিম দিতে শুরু করেছিল এরা? আমার 5.5 মাস পর থেকে ডিম দিতে শুরু করেছে। 5.5 মাসের মাথায়? আচ্ছা। তো তখন কতগুলো করে ডিম পাচ্ছিলেন এবং কতদিন পর থেকে পুরোপুরি ডিম আসতে শুরু করলো? আমার 5.5 মাস থেকে ডিম পাচ্ছিল, 1 মাস পর 6.5 মাস পর থেকে পুরোপুরি ডিমটা পাই। আচ্ছা, মানে আপনার 50% ডিম থাকবে ফার্মে? হ্যাঁ, 50% মুরগি থাকলে তার 50% ডিম থাকবে? 50% ডিম থাকবে। আচ্ছা আচ্ছা। তা যারা নতুন ফার্মিং করার কথা ভাবছেন, যারা মুরগির ফার্মিংয়ের কথা ভাবছেন, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? তাদের উদ্দেশ্যে, যেহেতু আপনার এতদিনের একটা এক্সপিরিয়েন্স, হাঁসের ব্যবসা, মুরগির ব্যবসা আপনি করছেন 3.5 বছরের, তো এখান থেকে আপনি যেটা বুঝেছেন, নতুন ফার্মারদের উদ্দেশ্যে আপনি কি জানাতে চান? একটা কথাই আমার মনে হয় যে যেটা ডিমান্ড আছে সেইটার উপরে জোর দিতে হবে। আচ্ছা, তো আপনারা যদি মনে করেন এইভাবে ফার্মিং করবেন তো অবশ্যই ফার্মিং করুন। যদি কোনো বিষয় আপনার ডিটেলে জানার প্রয়োজন থাকে আপনি দাদাকে ফোন করতে পারেন, আমরা দাদার ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সরাসরি কথা বলুন, যোগাযোগ করুন। তাহলে এইভাবে ফার্মিংটা যদি আপনারা আপনার এলাকাতেও বাড়াতে পারেন তাহলে হয়তো সেখান থেকে মার্কেটের চাহিদা বাড়বে। আপনি যত জিনিসটাকে মার্কেটিং করতে পারবেন, লোকের সামনে তুলে আনতে পারবেন, তত আপনার সেল বাড়বে, বিক্রি বাড়বে। আপনি আপনার এলাকায় শুরু করুন, এরকম অ্যাডভার্টাইজমেন্ট করুন, মানুষের মধ্যে জিনিসটাকে প্রচার করুন, অটোমেটিক আপনার ব্যবসা বাড়বে। তো আপনাকে বেকার থাকতে হবে না, আপনি যদি রোজগার করতে চান আপনি কিন্তু খুব অনায়াসে একটা রোজগার শুরু করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার এরকম কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।